এবারে চিনতে পারছিস? খগেনদা, তুমি আমাকে এখানে ধরে আনলে কেন? তোর যে যাওয়ার সময় হয়ে গেছে রত্না। মানে বাঁচাও! এবারে জমির দক্ষিণ দুয়ারে গিয়ে বসে থাকবি পা ঝুলিয়ে। আরে আমার সাথে পাঙ্গা নেওয়ার কথা বুঝে গেলি তো এরপর। আমাকে বাঁচাও খগেনদা। এবারে তুই ওই চামচাগুলো কোথায় মাংস কিনতে যায় সেটা দেখবো। আমার সঙ্গে বেয়াদবি, মর হতচ্ছাড়া। এ আমার কি সর্বনাশ হলো গো ঠাকুর! এবার আমাদের কি হবে? আমাদেরকে ফেলে রেখে সে একা চলে গেল। এটা ভেঙে পড়বার সময় নয় নীলিমা, মনকে শক্ত করো। যে গেছে সে আর ফিরে আসবে না, তাই অযথা কান্নাকাটি করে কোনো লাভ নেই। বরং আমাদের এটা জানতে হবে যে কারা রতনের এমন অবস্থা করলো, ওদের আমরা ছাড়বো না। আর কি হবে দাদা ওসব ভেবে? আমাদের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়ে চলে গেল। কালকে যখন বাড়িতে এসে সুখবরটা দেয়, তখনই আমি বলেছিলাম সাবধানে থাকতে। শুনলো না আমার কথা। এখন পূজার দায়িত্ব তোমার উপর নীলিমা। আমরা তো আছি, কিন্তু তোমাকেই সংসারের সব দিক সামলাতে হবে। দরকার পড়লে একটা বিশ্বস্ত লোক রেখে মানুষের দোকানটা চালাতে হবে। লোক আমি কোথায় পাবো দাদা? সে আমার হাতে বিশ্বস্ত লোক আছে একজন। এই সামান্য কিছু ওকে মাইনে দিলেই ও মাংসের দোকানে কাজ করে দেবে। কিন্তু আমি ভাবছি এ কাজটা করলো কে? নদী থেকে ওর দেহ উদ্ধার করবার পর রতনের দিকে তাকিয়ে থাকতে পারিনি, কি বিভৎসভাবে খুন করেছে। এখনো বুঝতে পারছিস না? ওগুলো সব ওই খগেনের কাজ, আর ওকে ইন্ধন যোগাচ্ছে ওই জমিদার। ওদেরকে আগে শেষ করতে হবে, নয়তো এই গ্রামগুলোর আর কোনো অস্তিত্ব ওরা রাখতে দেবে না। কিছু বুদ্ধি খুঁজে পেলে? বুদ্ধিটা একটা এসেছে, তবে তার জন্য বুড়িমাকে লাগবে। আচ্ছা নীলিমা, তোমাদের একটা ওই পুরনো বাড়ি ছিল না? হ্যাঁ, ওই তো জঙ্গলের পেছনে। ব্যাস, ওখানেই তাহলে ওই খগেনের জীবনের লীলা শেষ হবে। কি করতে চাইছোটা কি? সব বলবো, তবে তার আগে তুই ওই লোকটাকে বলে মাংসের দোকানের কাজটা শুরু করে দে। আর কালকে রাত্রে ওই পুরনো কুঁড়ে ঘরটায় কেরোসিন ঢেলে দিতে হবে চারিদিকে। বুঝে গেছি কি করতে হবে, কিন্তু তাকে এখানে আনবে কি করে? ওটার জন্যই তো বুড়িমার কাছে যেতে হবে। চল এক্ষুনি যাই বরং আমি আর তুই। কিরে রমেশ, রতন মারা যাওয়ার পর তুই এই দোকানের হাল ধরেছিস নাকি? তাতে কি তোমার কোনো সমস্যা আছে খগেনদা? না না, আমার সমস্যা থাকবে কেন? সমস্যা তো বরং ওই নীলিমার। হ্যাঁ, মানে কার হাতে দোকান ছেড়ে দিয়েছে, এখন সব দিকে ডুববে। কিন্তু এত মুরগি, এত টাকা তোরা